আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল বিকাশ দিয়ে আপনি ট্রেনের টিকিট কাটবেন। ঠিক আছে, ট্রেন বাসের টিকিট কীভাবে বিকাশের মাধ্যমে কাটে এভাবে এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। এর জন্য প্রথমে আমাদেরকে বিকাশে ঢুকতে হবে। বিকাশ অ্যাপস সেটা এই বিকাশ অ্যাপস এটাতে আমি ঢুকলাম। এখন ঢোকার পর এখানে আমার পিন নাম্বারটা দিতে হবে। পিন নাম্বারটা দিলাম, নেক্সট দিলাম। নেক্সট দেওয়ার পর দেখেন আমাদের বিকাশে সফটওয়্যার মধ্যে এখন ঢুকে গেছে। এখানে সব অপশান আছে, দেখেন সেন্ড মানি, মোবাইল রিচার্জ, ক্যাশ আউট, মেক পেমেন্ট, সব কিছু এখানে দেখাচ্ছে। এখানে আমি টিকিট যে অপশানটা আছে ওই টিকিট অপশানটাতে ঢুকবো। টিকিট আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখছেন এয়ার, বাস, লাঞ্চ, মুভি, ট্রেন অপশানগুলো আছে। আমি এখন ট্রেনের টিকিট কাটবো, যেহেতু সেজন্য আমি ট্রেন অপশানটায় ঢুকলাম। এখানে শুধু একটা ট্রেন দেখাচ্ছে, বাংলাদেশ রেলওয়ে। আমি বাংলাদেশ রেলওয়েতে ঢুকলাম। এটা ওকে দেওয়ার পর এখানে আমাকে একটা ফর্ম দিয়েছে, আমাকে ফর্মটা একটু ফিল আপ করতে হবে। আমি যেহেতু চিটাগাং থেকে ঢাকা যাবো, তাহলে আমি ফর্ম চিটাগাং দিব। চিটাগাং চিটাগাং দিলাম। টু জায়গায় আমি ঢাকা দিলাম। টাকা দেখলাম। আমি যেহেতু আজকের ডেটে যাব 21/3/2021, এটা থাকবে চোজ সিট। আপনি কোন সিটে করে যেতে যাচ্ছেন এখানে দেখেন এসিবি, এসিএস, F8, F8, শোভন, স্নিগ্ধা, শোভন চেয়ার। আমি শোভন চেয়ারে করে যাবো, যেহেতু শোভন চেয়ার আমি ক্লিক করলাম। এরপর এখানে প্যাসেঞ্জার্স কি অ্যাডাল্ট নাকি চাইল্ড, এটা সিলেক্ট করবে। অ্যাডাল্ট হলে 4টা টিকিট আপনি কাটতে পারবেন। দেখেন 1 2 3 4টা টিকিট একবার মেসেজ দিয়ে। আমার সাথে কোনো চাইল্ড নাই, সেহেতু 3টা চাইল্ড আপনি নিয়ে যেতে পারবেন। আমার কাছে চাইল্ড নাই, যে সেই জন্য আমি এটা সিলেক্ট করলাম না। এরপর ফাইন্ডে ক্লিক করলাম। ফাইন্ডে ক্লিক করার পর আপনাকে এখানে একটা লিস্ট দেখাচ্ছে কোন ট্রেন। এই ট্রেনটা আজকে অলরেডি লেফট। এটা দেখছে 10 অলরেডি লেফট। এটা 10 অফ। এটা 10 অলরেডি লেফট। এটা আছে এখন সোনার বাংলা। এটা ফার্স্ট ডিপার্চার। আমি এটাতে যাব না, যেহেতু রাতের ট্রেনে যাব 11টায়, আমি যাব এটাতে তরুণা এক্সপ্রেস 741, এটাতে করে আমি যাব। ঠিক আছে, তবু আমি এটাকে ভালো করে জানার জন্য আমি এখানে ট্রেনটা সিলেক্ট করে দেব। দেখেন ট্রেন তরুণা এক্সপ্রেস, এটাতে যাব। এরপর টাইমটা আমি সিলেক্ট করব। এটা 24 আওয়ার সিস্টেম, যেহেতু সেজন্য এখানে 15টা 17টা 23টা এভাবে লেখা আছে। আমি 23টা মানে আমি 11টার দিকে যাব। এটা দিলাম। এটা দেওয়ার পর দেখেন শুধু 11টার দিকে একটা ট্রেনে আছে, যেহেতু ওইটাই দেখাচ্ছে তরুণা এক্সপ্রেস। এটা দেখাচ্ছে 11টা এখান থেকে ছাড়বে। আপনার জার্নি স্টার্ট সানডে 21 মার্চ এবং মানডে 22 মার্চ এটা পৌঁছবে। টোটাল 6 ঘন্টা 15 মিনিট লাগবে। আমি এটাতে ট্রেডার্সে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি পার্সেসে ক্লিক করব। পার্সেস ক্লিক করার পর আমার এখানে অ্যাকাউন্ট আছে কিনা আমি দেখতে চাই। যদি আমার আগে থেকে অ্যাকাউন্ট করা থাকতো তাহলে আমি ইমেল অথবা ফোন নাম্বার এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিলে আমি ঢুকে যেতে পারতাম। কিন্তু আমার আগে থেকে অ্যাকাউন্ট করা নাই, সেই জন্য আমি রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করার পর কিনা আমার নাম, ফুল নেম দিতে বলতেছে। ফুল নেম আমি দিলাম। ফুল নেমটা লিখলাম আমি। এরপর আমার একটা ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে। আমার একটা ইমেল অ্যাড্রেস আমি দিলাম। এরপর আমার ফোন নাম্বার দিতে বলতেছে। আমার ফোন নাম্বারটা দিলাম। ফোন নাম্বারটা দিলাম।
এরপর কনফার্ম রিট্যাপ করতে বলছে ফোন নাম্বারটা, আমি ফোন নাম্বারটা আবার লিখলাম। এটা কপি করে না দিয়ে এভাবে সিঙ্গেল করে লিখলে ভালো, কপি করে দিলে আপনার ভুল হতে পারে। এভাবে লিখে দিলে দুবার যখন লিখবেন আর ভুল হবে না। এখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি। এখানে পাসওয়ার্ডটা আবার রিটাইপ করতেছি। এখানে দেখাচ্ছে দি পাসওয়ার্ড ফাইন্ড মাস্ট বি অ্যাট 6 ক্যারেক্টার। আমার এখানে 6 ক্যারেক্টার হয় নাই যেহেতু, সেই জন্য এখানে আরেকটা ক্যারেক্টার দিতে হবে। দিলাম। সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর এখানে ভেরিফাই মোবাইল, সেন্ড ভেরিফিকেশন কোড টু ইউর মোবাইল। এখানে আমার এখানে একটা ভেরিফিকেশন কোড চলে আসছে অলরেডি। আমি মেসেজ বক্সে ঢুকবো, মেসেজ বক্সে গিয়ে দেখবো এখানে আমার একটা ভেরিফিকেশন কোড আছে, এটা দেখতে পাচ্ছেন। আমি এখানে ওপেন করব, ওপেন করে আমি এখান থেকে এটা কপি করে নিতে পারবো, মুখস্থ রাখলে হবে। আমি এটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর আমার বাকি যে অংশটুকু এগুলো আমি ডিলিট করে দিচ্ছি। এখানে যে অংশটুকু আছে এগুলো ডিলিট করে দিচ্ছি, জাস্ট পিনটা আমি রাখছি। এবার ভেরিফাই আমি ক্লিক করলাম, দেখছেন মোবাইল নাম্বার ভেরিফাইড সাকসেসফুল। এবার আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিব, মোবাইল নাম্বারটা দিলাম। মোবাইলে যে একটা পাসওয়ার্ড দিয়েছিলাম পাসওয়ার্ডটা দিলাম। এখানে যেহেতু আমাকে বারবার ঢুকতে হবে তার কারণে আমি রিমেম্বার মি এটা থেকে স্টিক মার্ক দিয়ে দিব। তারপর লগ ইনে ক্লিক করব। দেখেন লগ ইনে ক্লিক করার পর আমার নাম, ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার এগুলো শো করতেছে এখানে টাচবুটে। আর এখানে দেখেন রিসেন্টলি বার্থ হিস্টোরি, ইমেল, ইনকামিং জার্নি, কারেন্ট জার্নি, প্রিভিয়াস জার্নি, অনেক কিছুই দেখাচ্ছে, সব ডিটেলস এখানে দেখাচ্ছে। পার্সোনাল ইনফরমেশনটা অ্যাড করে দিব, ডেট অফ বার্থটা দিব। ডেট অফ বার্থ আমি সিলেক্ট করে দিচ্ছি। ডেট অফ বার্থটা দিলাম, অ্যাড্রেস দিলাম, অ্যাড্রেসের জায়গায় আমি লিখতেছি ফুল অ্যাড্রেসটা, আমি লিখলাম। সেটা আমার অ্যাড্রেসটা লিখলাম, পোস্টাল কোডটা লিখতেছি। তো আপনারা আপনার যে পোস্টাল কোড এটা লিখবেন। আমার যেটা সিলেক্ট করতেছি মেল, আমার আইডেন্টিফিকেশন নাম্বার, এনআইডি দিয়ে করব। এনআইডি দেওয়ার পর আমি এটা সাকসেসফুল হয়ে গেছে। আপনারা দেখতেছেন এখানে সফটওয়্যার মধ্যে ঢুকছে। আবার আমি এখন টিকিট কাটবো, টিকিটের মধ্যে ঢুকতেছে। এখন বিকাশ সফটওয়্যার মধ্যে এখন ঢুকছে। দেখেন এই টিকেটিং সার্ভিস। আমি এখানে ফর্ম কোথা থেকে কোথায় যাবো এটা সিলেক্ট করে দেবো। আপনারা দেখতেছেন ফর্ম, আমি চিটাগং টু ঢাকা যাবো, ঠিক আছে। তাহলে আমি প্রথমে চিটাগং দেখলাম, এরপর আমি ঢাকা যাব, ঢাকা লিখলাম। লেখার পর আমি কোন তারিখ যাব ওই তারিখটা সিলেক্ট করতে হবে। আমি যেহেতু 22 তারিখ যাব, আমি এখানে 22 তারিখটা সিলেক্ট করছি।
এরপর আমি কোন সিটে যাব, সিট নাম্বারটা আমি সিলেক্ট করতেছি। সিট আমি কোন সিটে যাব, এই শোভন চেয়ারে যাব, শোভন চেয়ারটা সিলেক্ট করলাম। অ্যাডাল্ট আমি একজনই একা যাব, সেই জন্য এক সিলেক্ট করতেছি। আপনি সর্বোচ্চ 4টা টিকিট নিতে পারবেন। আমার সাথে কোনো চাইল্ড নাই, সেই জন্য আমি এটা সিলেক্ট করলাম না। এরপর আমি ওকেতে ক্লিক করছি। এরপর আমি কোন ট্রেনে যাব, কয়টা বাজে যাব, এগুলো সিলেক্ট করব। ঠিক আছে, কারণ আমি যাব রাতের ট্রেনে। আমি রাত 11টার দিকে যেতে যাচ্ছি, তাই রাত 11টার ট্রেন আছে শুধুমাত্র একটা। আমি তরুণা এক্সপ্রেসটাতে করে যাব। এরপর আমি ডিটেলসে ক্লিক করব। ডিটেলসে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে পার্সেস আছে, অ্যাবিলিটি আছে। আমি অ্যাবিলিটি ক্লিক করলাম। অ্যাবিলিটি ক্লিক করার পর এখানে দেখাচ্ছে কোন কোন সিট আমি যেতে পারবো, এটা এখানে দেখাচ্ছে। কিন্তু এখানে দেখছেন কিছু ঝাপসা করা আছে, যে ইয়েলো কালার, উপরের দুটো ঝাপসা করা আছে। নিচে যেটা ক্লাস স্নিগ্ধ আছে ওইটাতে আমি টিকিট কাটতে পারবো, আর বাকি নিচেরটাও ঝাপসা করা আছে, ওই টিকিটটা আমি কাটতে পারবো না। আমার জন্য অ্যাভেলেবেল 57 সিট আছে শুধু স্নিগ্ধাতে, ক্লাস স্নিগ্ধা। আমি এখন এটা থেকে পারচেস করবো টিকিট। আমি টিকিটে যাবো, ওই ফেয়ারের দাম। আমি যখন এটাতে যাব, এখন আমার ডিটেলসগুলো এখানে শো করতেছে। আমার নাম, ইমেল নাম্বার, মোবাইল নাম্বার, আমার অ্যাড্রেস, কত টাকা, এই ফেয়ারের দাম কত টাকা, ট্রেনের টিকিট দাম কত টাকা, এগুলো সব এখানে শো করতেছে। যেহেতু আমি এটা কিনবো, বাই টিকিট, এটাতে আমাকে ক্লিক করতে হবে। বাই টিকিটে ক্লিক করছি, করার পর এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দিছে, এগুলো পড়তেও পারেন, না পড়লে সমস্যা নেই। নিচের দিকে যাইতে হবে, নিচের দিকে যাই আই এগ্রি, এটাতে ক্লিক করতে হবে। আমি আই এগ্রিতে ক্লিক করলাম। করার পর একটু সময় নিচ্ছে, পুরো ব্যাপারটা একটু দেখে যান। এখন দেখতেছে আমার এখানে ইন্টার পিন, আমার যে বিকাশে একটা প্রিন্ট আছে, প্রিন্টটা দিতে বলতেছে। এখন আমার টিকিটের দাম কত ওইটা দেখাচ্ছে 676 টাকা, 676। আমার পিন নাম্বারটা দিতে বলতেছে, পিন নাম্বারটা দিব আমার। আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম। এটা আমার পিন নাম্বারটা আমি দিব, বিকাশের পিন নাম্বারটা। বিকাশের পিন নাম্বারটা দিচ্ছি। দেওয়ার পর আমি কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করলে আপনার বিকাশ থেকে ওই অ্যামাউন্টটা কেটে ফেলবে, একটা কনফার্মেশন মেসেজ পাঠাবে। দেখেন একটা মেসেজ পাঠা দিছে, পেমেন্ট ডিডাক্ট সাকসেসফুলি, প্লিজ চেক ইউর ইমেল ইনবক্স আর জার্নি স্টোরি ফ্রম ড্যাশবোর্ড, ইট মে টেক্স আপ টু 5 মিনিট। আমার এখন পারচেস করা হয়ে গেছে। এখানে আমার ডিটেলসগুলো দেখাচ্ছে, টিকিট নাম্বার, আমার পিএনআর নাম্বার, ফোন নাম্বার, আমার এনআইডি নাম্বার, সব এখানে ডিটেলস, আমার পার্সোনাল ডিটেলসগুলো এখানে শো করতেছে। এটা হলো ইন প্রসেস, টিকিট কাটার প্রসেস এটাই। আমি এখন আপকামিং জার্নিতে যাই, চেক করে দেখব আমার টিকিটটা সিস্টেমে আসছে কিনা। এটা অবশ্যই 2-4 মিনিট 5 মিনিট সময় লাগে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আপকামিং জার্নিতে যখন ক্লিক দেখতে পাচ্ছেন, এখন আমার টিকিটটা এখানে আপডেট হয়নি। 30 মিনিটের মধ্যে এটা আপডেট করার বলছিল। এই হলো টিকিট কাটার সিস্টেম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।